ভাই আপনি একটা খারাপ লোক। আমার গাড়িতে কস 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 আওয়াজ হয় কে? কস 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 আওয়াজ হয় কে? মিস্ত্রি পারেন না কাম কাজ? কে পারেন না? আপনি চালাইছেন এই দিনকে, আপনি টের পাইছেন কিন্তু কন নাই কি টের পান নাই? চালাই দেখবেন, চালাই দিয়ে কন যে কি সমস্যা। গাড়ি বাদ তাই তো আমার চাকরি বাদ ভাই। সাউন্ড কি কিছু টের পাইছেন? কিসে? সেনেরই ওইটা বাদ, ওইটা সাউন্ড তো আমি টেরই পাই। তার মানে আপনি সেন্সেট পাল্টাবাড়ি কইতেছেন।